তো প্রিয় ভিউয়ার্স, দেখুন লুকিং গ্লাসটা অটো প্রাইভেট কারের মতো। এখন গাড়িটা আপনাকে একটু রানিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সাউন্ডটাও কি মজবুত, মিষ্টি একটা সাউন্ড, একদম সেম ইসুজু গাড়ির মতো। আসলে বাংলাদেশে আপনাদের একমাত্র শুধু জ্যাকই পারে যে ইসুজু গাড়ির যে নবাবটা ইসুজু গাড়ি তো একটা সবাই কিনতে পারে না। শুধুমাত্র এনার্জি ব্যাক জ্যাকে আপনাকে দিচ্ছে ইসুজু গাড়ির চাহিদা। তো দেখেন গাড়িটা সাউন্ড কি সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে সাউন্ডটাও মূলত দেখানোর উদ্দেশ্যে গাড়িটা একটু রানিং করা হলো। দেখেন স্মুথ সাউন্ড, কোনো নয়েজ নাই। প্রিয় ভিউয়ার্স, পিছন থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন লাইটগুলো খুবই সুন্দর, ফোকাস দিচ্ছে অনেক দূর থেকে দেখা যাবে সুন্দর একটা লাইট। পাশের একটা গাড়ি আছে দেখতে পাচ্ছেন। আপনারা শুধু নীল অথবা হলুদ যে কোনো একটা কালার পছন্দ করতে পারেন। দুটা কালার এখানে অ্যাভেলেবল পাওয়া যায়। আপনার চাহিদা মতো পছন্দ মতো আপনারা যে কোনো একটা কালার নিতে পারবেন। এবং সবথেকে বড়ো কথা, গাড়ির টার্নিং রেডিয়াসটা খুবই অল্প জায়গাতেই হয়ে যায়, খুবই কম লাগে জায়গা। এই জন্যই মূলত জ্যাক গাড়ি সবার সেরা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের সেখানে আমি বিদায় নিচ্ছি। আমি রুবেল। আর অবশ্যই যারা আমার ভিডিওটা দেখে ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই অপেক্ষা করুন আমার নতুন ভিডিও পাওয়ার জন্য।